হাই বন্ধুরা, আমরা আবার ফিরে এসেছি এক নতুন ভিডিওতে। এই ভিডিওটা হবে, খুব বৃষ্টি হচ্ছে, আমরা রাস্তায় যেতে যেতে একটু এনজয় করতে করতে ঘুরছিলাম, তো এমন অবস্থা হয়ে গেল যে আর কোনো বেরোনোর উপায় নাই। তো আমরা ভাবলাম আজকে রাত্রে জঙ্গলের মাঝখানে স্টেটা করিনি, তো তাই ভাবলাম তাহলে আজকে হালকা করে, প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা নিজে একটু মাঝ জঙ্গলে এসে সারা রাতটা ভাবছি এখানে কাটিয়ে আস্তে আস্তে আমরা নিজের বাসায় ফিরে যাব। আমরা রাস্তায় ভাবছিলাম আজকে যেতে যেতে, তো ঠিক আছে প্রচুর বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টিটা একটু থেমেছে, তা আমরা ভাবছি আজকে স্টেটা এখানে ছেড়ে নিই, কেননা বহুত বৃষ্টি হচ্ছে, আবার যদি নেমে যায়, সেই জন্য আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যেয়ে আমরা স্টেটা করে নেব। ঠিক আছে, তো আসো দেখাই যাক মাঝ জঙ্গলেই আজকে আমরা নাইটটা ছাড়বো। ঠিক আছে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা, বাট খুব অন্ধকার ঘন ঘন লাগছে, আবার মেঘও করেছে, প্রচুর প্রচুর মেঘ করেছে, আর এই জঙ্গলের মাঝখানে কেউ নাই, সেটাও একটা ভয় লাগছে, কিন্তু বাট আনন্দও লাগছে যে এত সুন্দর একটা আবহাওয়া। আর এইবারে বৃষ্টিতে আমাদের যত রকম মানে ঝড় তুফান যাই হোক, আমরা নাইট স্টেটা এইভাবেই কাটাবো পুরো বর্ষাটা। দেখা যাক কতটা হয় সাকসেস। বাট ফাইনালি আমরা অনেক কষ্ট করে বৃষ্টিটা থামার ফলে আমরা টেন্টটা লাগালাম। ঠিক আছে, প্রচুর ভিজে গেছে না, একটু সব ফ্রেশ হলাম, শুকিয়ে তারপরে আবার একটু ভাবছি হালকা কিছু টিফিন করা যাক। তো দেখা যাক একটু পর টিফিনটা করব। তো একটু ফ্রেশ হলাম, তো বাইরে একটু বেরোলাম, প্রচুর অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টির জল একটু থেমেছে, তাই একটু বাইরে এলাম। তো ভাবছি একটু তোমাদেরকে এই রাত্রে জঙ্গলের বর্ষাকালের দৃশ্যটা একটু দেখানো যাক। দেখো দেখি কেমন লাগে, বাট ভালোই লাগছে, কিন্তু তোমরা হয়তো বুঝতে অতটা পারছো না, কিন্তু চারিদিকে তো গাছপালা, ভালো লাগছে, ভালো ভালো লাগছে। পাখির আওয়াজ আসছে অনেক রকম, গাছগুলো দেখো স্তব্ধ হয়ে রয়েছে, আর পাতাতে জল লেগে আছে, মনে হচ্ছে খুব সুন্দর লাগছে দৃশ্যটা। এখন বৃষ্টির জলে এখন জঙ্গল দূষণ মুক্ত, ফ্রেশ জঙ্গল, এখন জঙ্গল একদম ফ্রেশ অক্সিজেন, চারিদিকে পাখির আওয়াজ, আমাদের এই প্রকৃতিটাকে সত্যি করে আমরা এনজয় করছি, খুবই ভালো লাগে। ঠিক আছে, এত সুন্দর লাগে, একবার করে মনে হয় যে এখানে চারিদিকে মানে সৌন্দর্যের যে একটা উপভোগ। আমরা হয়তো রাত্রে তো জঙ্গলে কেউ আসি না, তো জানিও না যে জঙ্গলটা রাত্রে কেমন লাগে। রাত্রে জঙ্গলটা একদম স্তব্ধ হয়ে থাকে, মনে হচ্ছে যে আমরা জঙ্গলেই নাই, বাড়িতেই রয়েছি, কিন্তু এত সুন্দর আবহাওয়াটা আমাদেরও ভালো লাগছে, যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, প্লাস যে গরমের সব সময় যে আমরা দূষণের থাকি, শব্দ দূষণ, তো এই জঙ্গলে মনে হচ্ছে একদম আমরা নিজেরাই মনে হচ্ছে যে সব সময় থাকি আর এইখানটাকে উপভোগ করি, কিন্তু উপায় তো না, এবার রাত্রে কি জঙ্গলে আসা যায়? যাই হোক, আমরা একটা ভিডিও মাধ্যমে আসি, তো বন্ধুরা মাঝে মাঝে তোমরা আসতে পারো, কিন্তু কাউকে সাথে, একা নয়। ভালোই লাগছে, কিন্তু ভয়ও লাগছে, কেউ তো সবাই জানে না যে কোনখানে আছি, সেই হিসেবে সবারই পক্ষে সম্ভব নয়, বাট যারা ভালোবাসে প্রকৃতিকে, সত্যি তাদেরকে ভালো লাগবে। মানে সবারই ইচ্ছা থাকে, কিন্তু উপায় হয় না যে কীভাবে যাব এই রাত্রে জঙ্গলে, একটা ভয়ের ব্যাপার অবশ্যই আছে। তোমার কেমন লাগছে এখন, ফিল কিরকম? ভালো লাগছে অবশ্যই, তাছাড়া তো ধরো ভয় লাগেনি তো? না, ভয় লাগে নাই, ভয় লাগেনি না, যেহেতু আমার সঙ্গে সত্যি আমার হিরো রয়েছে, ভয় লাগেনি? বাদ যদি তুই যদি আবার ফেলে পালিয়ে যাস, তাহলে আমার কষ্ট করে যেতে হবে, ভয় করি নাই, কিন্তু নার্ভাস লাগে। এখান থেকে বেরোতে পারবে তো একা? হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, কিন্তু যদি পেছন দিয়ে ভোগ করে দেয় বাসে, তাহলে মানে কি করবো ওইটা আমি বুঝতে পারি না। কেউ যদি একটা আওয়াজ চলে আসে, তখন মানে একটা যে ভয়, ওই ভয়টা মানে বিশাল যে। ঠিক আছে, যেহেতু তুই একটা রয়েছিস ব্ল্যাক বেল্ট 3, ঠিক আছে, ব্ল্যাক বেল্ট 3 থাকা মানে বুঝতে পারছি কতটা পাওয়ার থাকবে নিজের প্রতি, যে কনফিডেন্স আছে তোর প্রতি, যে না আমার সঙ্গে ব্ল্যাক বেল্ট 3 আছে। ঠিক আছে, আর একটা আছে ব্ল্যাক বেল্ট -3। ঠিক আছে, ও তুই বলছিস না যে কে গাড়ি নিয়ে, তখন ও ভয় মরে গেছে, মানে বুঝলি, ব্ল্যাক বেল্ট -3। ঠিক আছে, চলো তাহলে টেন্টে যাওয়া যাক নাকি, খিদে পেয়ে গেছে। দেখালাম বন্ধু তোমাদেরকে, অনেক কিছু বললাম, কিন্তু সত্যি করে রাত্রিরে মানে যে সুন্দর দৃশ্য, এটা কিন্তু সত্যি মানে না এলে উপভোগ করতে পারবে না, উপভোগ করতে গেলে আসতে হবে, ভালো লাগবে, ভালো তো লাগবে, কিন্তু সবারই পক্ষে সম্ভব নয় আসা।
ফাইনালি জঙ্গলটা ঘুরে এলাম। তো এবারে টেন্টে যাওয়া যাক, দেখা যাক কিছু হালকা করে টিফিন করিনি, কেন অনেক বৃষ্টিতে একটু হালকা চপ মুড়ি ভালো না হলে তো ভালো লাগে না। বাঙালির একটা এই আবহাওয়ার যে পরিবর্তন, সঙ্গে সঙ্গে মানুষের মুখেরও পরিবর্তন হয়, তো একটা হালকা ঝাল মিষ্টি চানাচুর করে একটু আমাদের টিফিনটা সেরে নেওয়া যাক। ঠিক আছে, চলো টেন্টে যাওয়া যাক। টেন্টের মধ্যে পুরোহিত বসে আছে মঞ্চে। আজকে আইপিএল ফাইনাল বন্ধুরা, তা আমরা ভাবছি তাড়াতাড়ি আইপিএল ফাইনালটা খেলা শুরু হবে। 7টা 15-20 বাজছে এখন, আর 10 মিনিট পর খেলা শুরু হবে, দেখা যাক। তো বন্ধুরা, আমরা টেন্টের ভিতরে ঢুকে পড়েছি। তো তোমরা বুঝতেই পারছো, এখন গেস্ট করো যে আমরা কি খেতে যাচ্ছি। এখন সেই বাঙালির প্রিয় খাদ্য চপ মুড়ি। কাঁচা পেঁয়াজ থাকলে খুব ভালো হতো, কিন্তু কাঁচা পেঁয়াজ লঙ্কা আনতে ভুলে গেছি, আমরা অতটা প্রস্তুতি নিয়েছিলাম না। দেখো দেখো চপ, দেখো চঞ্চলা চপ, এই জিলাপি, আবার সঙ্গে তোমার বাদাম চানাচুর, মানে আজকে পুরো জমে ক্ষীর। তো ভাবছি আমাদের সত্যি এক্সাইটেড আছি যে এই মুড়ি চপটা কখন আমাদের পেটে যাবে। তো বন্ধু, তোমরা ধরো অনেক লেটে ভিডিওটা পাবে, তো তোমরা আমাদের ভিডিওটা দেখে কিন্তু চপ মুড়িটা অবশ্যই খাবে, ঠিক আছে? বর সাথে মজা করে চপ মুড়ি খাওয়ার একটা মজাই আলাদা, বিশাল বিশাল। চলো আমরা খাই, তোমরা তাহলে একটু পর ঘুরে আসো। রেডি? গরম গরম চপ কি লাগছে রে ভাই, আবার সঙ্গে যদি জিলাপি থাকে। বুঝতেই তো পারছো বন্ধুরা, তোমাদের কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, উপায় তো নাই। তোমরা তো মাঝ জঙ্গলে আসবে না আমাদেরকে দেখা করতে। নে আমরা যত কষ্ট করছি, তোমরা ভিডিওটা ভালো করে দেখছো না, আমাদের মনে খুব কষ্ট হচ্ছে। চপের সাইজটা ভালোই বটে। এই যে বাবা রে কি আওয়াজ। আর কি ছিল? জিলাপি। আর ছিল জিলাপি। বন্ধুরা, আপাতত আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমাদের চোখে একটু ঘুম ঘুম ভাব লাগছে, ভাবছি একটু রেস্ট নেবো, ঠিক আছে? এখন একদম ফ্রেশ হয়ে ঝাকাস হয়ে ঘুমাবো। সে সকালবেলায় দেখবো, যদি মন যায় তো যাবো, না কালকে আবার থেকে পরশু দিন ঘর চলে যাবো। কি আর বলবো, দুঃখের কথা। এই গরম, এই এত গরম লাগছে, আবার এত বৃষ্টি হচ্ছে, মানে কিছু বুঝে পেছি না, আবার এত পরিবর্তন ঘন ঘন। কিন্তু এই জঙ্গলে একমাত্র শান্তি, যে তোমাকে না লাগবে ঠান্ডা, না লাগবে গরম, না লাগবে কিছু। তোমাকে মনে হবে যে এখানে স্তব্ধ হয়ে মানে তুমি সারা জীবন থেকে যাও। তো তোমার তপস্যা এমনি করে না সাধু বাবারা, ওই ঘর সংসার ছেড়ে জঙ্গল কেন থাকে আমি এতদিনে বুঝছি। আমি ভাবছি এরকম একটা কিছু একটা সিদ্ধান্ত নেবো, ঠিক আছে? একটা গাছ আমি খুঁজছি ভালো দেখে, এই তো ধর নিয়ে নিয়েছে একটু বাদে। আমি তোমার সাপোর্টার, আমি একটা ভালো গাছ খুঁজবো, সেই গাছের তুমি নিচে সাধু বাবা হও, করবো, ঠিক আছে? আমার অনেক দিনের সাধনা, সেই সাধনায় দেখি আমি প্রাপ্তি হয় নাকি। তোমাকে সাধু বাবা হতেই হবে একদম, মানে তাছাড়া তো উপায় নাই। আবার কি, বয়স তো পেরিয়ে গেছে, কখন হব? সবাই আসবে জঙ্গলে দেখতে সাধু বাবাকে, ও লেভেল কুটি কেবল, তার সত্যি বলছি যা লাগবে রে ভাই। শোন, আজকে রাত্রে এখানে থেকে যাই, সকালে গাছ খুঁজবো, ঠিক আছে? বট গাছ তো এখানে নাই, যা আয়োজন করার আমি আমার তরফ থেকে করে দিই। খাবারটা দিস ভাই, নাহলে আমি খাবার খাবে না, মনে ওই সাধু বাদ এখন ডিজিটাল সাধু। খাও পিও এস করো, খাও তাও সাধনা করো নাকি? ভাবছিস না খেয়ে সাধনা হয়? কালি পেটে সব তোর গুলিয়ে যাবে। কি মন্ত্র, সব গুলিয়ে যাবে খালি পেটে নাকি? সব শিখবো এখানে আমি, একদম মানে মানুষের কাছ থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমি এখানে থাকবো। কেন তোমাকে সমাজে সংসার ভালো লাগছে না নাকি? ভাই এত যন্ত্রণা কি সহ্য করা যায় রে? কেন কি জায়গা ফেলে কেন যে রয়েছি? গাছ খুঁজি, সকালটা হোক তাড়াতাড়ি, ঘুমিয়ে পড়ি। তুই মাথা নাটক মারছি নাকি? ঘুমো, বিছান কর। শিববার দাঁড়িয়ে ঘুমোইছে। বেশ বন্ধুরা, গুড নাইট, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে, ঠিক আছে?